এটা আমার ছেলে সাফায়াত শেখ। সাফায়াত শেখ একটি গান গাইব, ভালো লাগলে কি করে দিত? আচ্ছা ঠিক আছে, লাইক করে দিবেন সবাই। কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্যে বউ সাজো, আমারে না খুন করিয়া কার বাসরে আছো, আমায় দিলা মিথ্যায় আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না মোর মিল।